শুক্রবার মধ্যরাত 12টা বাজার ঠিক আগ মুহূর্তে কেঁপে ওঠে নেপালের উত্তর পশ্চিমাঞ্চল। ভূমিকম্প টের পেতেই শুরু হয় চিৎকার ছোটাছুটি। তবে খুব বেশি সময় পাননি বাসিন্দারা। অল্প সময়ের কম্পনেই ধসে পড়ে শত শত ঘরবাড়ি আর স্থাপনা। সবচেয়ে বেশি নিহতের ঘটনা ঘটে ভূমিকম্পের উৎপত্তিস্থল জাজারকট জেলায়। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পশ্চিমাঞ্চলীয় পার্বত্য জেলা রুকুমেও। হতাহতের খবর আসছে ভেরি, কুশে, নালগার, চেদাগড় থেকে। রাতেই জরুরি ভিত্তিতে শুরু হয় উদ্ধার কাজ। তবে ভূমিকম্পে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকা। এতে পাহাড়ি অঞ্চলটিতে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে উদ্ধারকর্মীদের। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। নিখোঁজ আর আটকে পড়াদের উদ্ধারে চলছে অভিযান। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ চারপাশ কাঁপতে শুরু করে। আমি দৌড়ানোর চেষ্টা করতেই ঘর ভেঙে আমার উপরে পড়ে। আমি সহ আমার প্রতিবেশী সবাই সাহায্যের জন্য চিৎকার করছিলাম। উদ্ধারকর্মীরা 1 ঘন্টার চেষ্টার পর আমাকে খুঁজে পায়। শক্তিশালী এই কম্পন অনুভূত হয়েছে কয়েকশো কিলোমিটার দূরের ভারতের নয়াদিল্লিতেও। ক্ষতিগ্রস্ত হয়েছে শহরের বেশ কিছু ভবন। এছাড়া নয়ডা, গুরুগ্রাম, বিহার সহ উত্তর ভারতেও অনুভূত হয় কম্পন। তিব্বতীয় ও ভারতীয় টেকটোনিক প্লেটের ওপর অবস্থান হওয়ার কারণে নেপালে ভূমিকম্প একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ। 22 অক্টোবরও কাঠমান্ডু ও তার আশপাশের এলাকায় 6.1 মাত্রার ভূমিকম্প হয়। এর আগে 2015 সালে 7.8 মাত্রার ভূমিকম্পে দেশটিতে নিহত হন অন্তত 9,000 মানুষ। ওয়ালিউল্লাহ ফারুক, চ্যানেল 24।